আচ্ছা দাদা, আপনার সমস্যার কথা বলেন। সমস্যাই পায়ের গিটের, হুম। ঠিক আছে, মাজা আছে। পায়ের পায়ের গিটে কি হয়েছে? হাঁটুতে কি অসুবিধা কি আপনার? যে হঠাৎ এখানে মানে কীভাবে হয়েছে বা কী হয়েছে, ঘর পাতে বেশি হয়েছে, বাকি দুই সাইড থেকে পায়ে, ঠিক আছে। আচ্ছা, আর ঘাড়ে স্পটলাইট আছে। হাড়ে স্পন্ডেলাইটিস আছে, তাই তো? আপনার কি হয়, সমস্যা কি হয় ওতে? সমস্যা যন্ত্রণা করে, হাত নামাতে পারেনি, হাতে একটু যন্ত্রণা করে। আচ্ছা, ঠিক আছে, আসেন বসেন। আল্লাহ চাইলে ঠিক। এদিকে লাগছে, এদিকে এখানে লাগছে, এখানে নিচে, উপরে, তাকাবেন উপরে লাগছে। দিকে সমান, এখানে আছে, এখানে লাগছে। আচ্ছা, এখানে ব্যথা থাকবে আপনার, স্পন্ডালাইটিস আছে। এখানে দেখুন তো হাতের সমস্যাটা লাগছে কি? এখানে লাগছে কেন? হ্যাঁ, আপনার তো এই হাতের সমস্যা বেশি। হ্যাঁ, এই বলো প্রথমে সমস্যা কথা বলে এই হাতে, তাহলে এই হাতে আমার নেই তো। লাগছিল, আমি যখন পিছনে দিলাম না, লাগছিল না, তাই তো? এখানে ব্যথাটা আর নেই, তাই তো? হালকা আছে, হালকা। হালকা আছে। এখানে ব্যথাটা, এখানে সাইডেও আছে। এখানে ব্যথা আছে, এই যে, এই যে, এটাতে আছে, হালকা আছে। লাগছে। লাগছে। বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়? রিল্যাক্স। লাগছে। সত্য না। সত্য না, সত্য না, সত্য না। চলে আসে, একদম রিল্যাক্স, শুয়ে পড়ে। রিল্যাক্স, অসুবিধা নেই তো?
আচ্ছা ট্রিটমেন্ট নেওয়ার পর কি বুঝছেন বলুন? হালকা একটু ভালো লাগছে। আচ্ছা হাতে ভালো লাগছে, পায়ের যে সমস্যা বলছিলেন খুব ভালো লাগছে। ভালো লাগছে? হ্যাঁ। আমাদের একটু ফ্রিভাবে চলে দেখান একটু ফ্রিভাবে। হাতটা একটু নড়াবেন, আমার দিকে মুখ করে তাকাবেন, হাতটা নড়াবেন, হাত দুটো উঠাবেন। ঠিক আছে, ওকে।